আজ মালিক কাকে সিদ্ধ করে খাবে ভাই? জানি না রে ভাই। হাটিমা টিম টিম, আজকে আমি খাবো অনেকগুলো ডিম। দেখ দেখ আমাদের রাক্ষস মালিক ঠিক চলে এসেছে। ওই কি আমাকে রাক্ষস বললিস রে? রাক্ষসকে রাক্ষস বলবো না তো কি বলবো? আমার খিদেতে পেটে ইঁদুর দৌড়াচ্ছে আর তোরা ফালতু নাটক করছিস তো। চল আগে। আরে মালিক কেউ না, আমাদের প্লিজ ছেড়ে দাও। ও সোনা, কি বলো? আমরা পৃথিবীতে তার সংসার বাঁধতে পারলাম না, আমরা না হয় মালিকের পেটে গিয়ে সংসার বাঁধবো। কিরে জল, তুই গরম হলিস? আরে মালিক হাত দিয়ে দেখো তবেই তো বুঝতে পারবে। হ্যাঁ মালিক, জলটাতে একবার হাত দিয়ে দেখো তবেই ভালো করে বুঝতে পারবে। ঠিক আছে দাঁড়া, আমি একবার হাত দিয়ে দেখছি। বাবা গো, মরে গেলাম বাবা, বাঁচাও। শালা এত প্রচুর গরম রে, তুই আমাকে হাত দিতে বললিস কেন? ঠিক হয়েছে শালা, এবার বুঝতে পারলে তো যে তুমি যখন আমাদের গরম জলে দাও তখন আমাদের কেমন ফাটে। হ্যাঁ